আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গোপালগঞ্জ থেকে একটি ফোন পাঠিয়েছে। ফোনটি আসলে আমার আগে অন্য কোথাও দেখানো হয়েছে। ফোনটি কমপ্লিট হয়নি। তো এই ধরনের ফোন আমি বেশ কয়েকটি রিসিভ করেছিলাম। আসলে এই ফোনগুলোর অবস্থা দেখে এখন আবারও আমাকে সিদ্ধান্ত নিতে হচ্ছে যে এই ফোনগুলো আর রিসিভ করা যাবে না। কারণ বেশ কয়েকটি ফোনের অবস্থা এতটাই খারাপ দেখেছি এবং কি যে ফোনগুলো বিভিন্ন স্টেপে কাজ করা হয়েছে আসলে সেই ফোনগুলো কিন্তু ঠিক হয় না। তো আজকের এই ফোনটি জানি না কী অবস্থা, ভিতরে আমি একটু খুলে দেখব যে কী কন্ডিশন। চার্জিংয়ে কোনো রেসপন্স নেই, চার্জ নিচ্ছে না এবং আমি ভিতরের কন্ডিশনটি এবার দেখার চেষ্টা করব। এই ফোনগুলো সাধারণত যে প্রবলেম প্রসেসর রিবোলিংয়ের মাধ্যমে সলভ করা যায়, সাধারণত যে ফোনগুলো একদমই কোনো বিশেষ কারণ ছাড়া হঠাৎ করে অফ হয়ে যায়, সেই ফোনগুলোর ক্ষেত্রে কিন্তু প্রসেসর ব্যতীত অন্য কোনো সমস্যা থাকে না। তো এরপরেও দেখা যায় এই ফোনগুলোতে অনেক সময় অনেকে প্রসেসর রিবোলিং করে যখন সাকসেস না হয় তখন সন্দেহমূলকভাবে এটির ফ্ল্যাশার আইসিটি রিমুভ করেন, সেটি রিবোলিং করেন এবং অনেক সময় এই প্রসেসরে কাজ করতে গিয়ে চার্জিং আইসি প্রবলেম হয়, চার্জিং আইসিটি কাজ করেন। তো দেখুন এখানে একটি ভুল রয়েছে। এই যে ক্যামেরার নিচে যে লেন্সটি, এখানে কিন্তু একটি কপারের যে পেপারটি থাকে সেটি কিন্তু সরাসরি এখানে পাওয়ার সাইটের ক্যাপাসিটরগুলোর সঙ্গে শর্ট হচ্ছে। মানে এই ফোনটিতে যদি ব্যাটারি চার্জ থাকে বা চার্জ দেওয়া হয় বা এই ফোনটি রানিংও থাকে, এটি কিন্তু যে কোনোভাবে শর্ট হয়ে যাবে। কারণ ক্যামেরার নিচের যে কপার পেপারটি আছে এটি কিন্তু সরাসরি বিদ্যুৎ পরিবাহী এবং কি এটি ক্যাপাসিটরের সঙ্গে লেগে এই মাদারবোর্ডটি কিন্তু শর্ট হয়ে যাবে। তো যা হোক, এই খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু অনেকেই খেয়াল করেন না। হয়তো উনি পাওয়ার সেকশন, মানে ফোনটি কমপ্লিট হয়নি জন্য এটি হয়তো কোনো প্রোটেকশন দেননি, কিন্তু এটি দেওয়া প্রয়োজন না হলে কিন্তু অন্যান্য আইসিগুলো খারাপ হয়ে যাবে, এটি স্বাভাবিক বিষয়। তো যা হোক, আমি দেখে নিচ্ছি এটার যে প্রসেসর, এটি কিন্তু রিবোলিং করা হয়েছে অলরেডি। প্রসেসর রিবোলিং এবং ইউএফএস রিবোলিং করেছেন এবং আশেপাশে আমি দেখতে পাচ্ছি এটির পাওয়ার ম্যানেজমেন্ট আইসিটিও রিবোলিং করেছে এবং কি এই পাশে যথেষ্ট কাজ করেছে। একটি রেজিস্টার মিসিং বা উঠে আছে দেখতে পাচ্ছি, এটি কোনো বিষয় না। এই রেজিস্টার না থাকলেও ফোন রানিং হবে এবং কি ফোন ঠিকঠাক মতো চলবে, শুধুমাত্র একটি প্রবলেম করবে। যা হোক, এখন এই ফোনটি কেন হয়নি বা এই ফোনটির ডিটেলসে কিন্তু আমাকে এখন দেখতে হবে। আমার এই ফোনটি সম্পর্কে একটি বেসিক যে ধারণা সেটি একটু বলি। আমার কাজের অভিজ্ঞতা থেকে আমি জানি যে এই ফোনগুলোতে শুধুমাত্র র্যাম প্রসেসর রিবোলিংয়ের মাধ্যমে কিন্তু বর্তমানে প্রবলেমগুলো সলভ করা যাচ্ছে, যেগুলো সাডেনলি অফ হয়ে যাচ্ছে। আর যেটি রিডিং এবং পাওয়ার কনজিউম কীরকম করবে সব কিছু আমি কিন্তু ডিটেলসে ইতিপূর্বে একটা ভিডিওতে বলেছি যে এই লক্ষণগুলো যদি মিল থাকে তাহলে 100% শুধুমাত্র র্যাম প্রসেসরে কাজ করলেই হবে, অন্য কোথাও কাজ করতে হবে না। তো অলরেডি এই ফোনটিতে কিন্তু সব আইসিগুলোকে রিভলভ করা হয়েছে, জানি না কেন করা হয়েছে। হয়তো ফোনটি কমপ্লিট না হওয়ার কারণে একের পর এখনই স্টেপ নিয়েছেন। তো আমি র্যাম এবং প্রসেসর দুটি খুলে পুনরায় রিবোলিং করব এবং কি কোনো ধরনের প্রবলেম আছে কি না এই দুটোতে সেটি আমি একটু দেখার চেষ্টা করব। তো আমার মনে হচ্ছে যে রিবোলিংয়ে কোনো সমস্যা ছিল না, এটি ঠিকঠাক মতোই রয়েছে। আর একটি প্রসেসর রিবোলিং করেই এবং কি র্যাম রিবোলিং করেই কিন্তু সমাধান হবে না। এই রিবোলিংটি কিন্তু আপনার পারফেক্ট হতে হবে। আর আইসিটি যদি ভালো না থাকে, প্রসেসর যদি ড্যামেজ হয়ে যায় খোলার সময়, তখন কিন্তু এই প্রসেসর থেকে ফিডব্যাক আসবে না, মানে এটির রিডিং কিন্তু ভালো না। এটি আসলে 20-এর নিচে রিডিং, 18, 17, 18 এরকম। তো এ ধরনের রিডিংয়ে মনে হয় যে না প্রসেসর ভালো আছে, বাট এটি কনফার্ম কিন্তু বলা যায় না। আর এই ফোনটিতে সবচেয়ে বড় সমস্যা হলো ফোনটির সব সাইটে কিন্তু কাজ করা হয়ে গেছে। আপনার কোনো না কোনো ধরনের প্রবলেম কোথাও থেকে থাকলে সেই ফোনটি কিন্তু আর রান হবে না। তো এই কাজটি স্টেপ বাই স্টেপ আমি করব। আগে পারফেক্টভাবে এটি রিবোলিং করব। যদি রিবোলিংয়ে কোনো ফল্ট থাকে তাহলে কিন্তু প্রবলেম, মানে রিডিংটি চেঞ্জ হয়ে আসবে। তো রিডিং চেঞ্জ হলে আমি বুঝতে পারবো যে এই ফোনটির কন্ডিশন ভালো। তো আমি দেখব যে আসলে রিডিং চেঞ্জ হয় কি না আর কোন সেক্টরে প্রবলেম রয়েছে। তো আমি মাদারবোর্ডটিকে আগে একদম প্রস্তুত করে নিলাম, কারণ
এই বোর্ডটির যে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেকটি কানেকশন বল ঠিকঠাক করে তারপরে কিন্তু আমাকে প্রসেসরটি রিবোলিং করে আবার ইনস্টল করতে হবে। তো আমি অলরেডি পিসিবি বোর্ডটি ক্লিন করে নিয়েছি, এবার আমি প্রসেসরটি রিবোলিং করে এরপর ইনস্টল করব। তো আমার রিবোলিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আসলে দেখুন, এই প্রসেসরের নিচে কিন্তু একটি ক্যাপাসিটরও নেই। তো ক্যাপগুলো যদিও উনি রিমুভ করে নিয়েছেন, আর ক্যাপগুলো না থাকলেও কোনো প্রবলেম নেই, ক্যাপগুলো ছাড়াই ফোন অন হবে। কিন্তু এই ফোনগুলোতে কিন্তু এখন ক্যাপাসিটর রেখে সুন্দরভাবে কাজ করা সম্ভব, এবং কি কোনো ধরনের কমতি বা ঘাটতি যেন এই আইসিতে না থাকে সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আমি কাজ করে থাকি। আমার কাজগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো প্রসেসরটি ইনস্টল করে আমি এরপর চেক করব যে আমার রিডিংটি আসে কি না। আর এই যে দেখুন, প্রসেসরটি আমি ইনস্টল করছি, এর উপরে যে র্যামের কানেকশনগুলো সেগুলো কিন্তু শর্ট, মানে বলগুলো কিন্তু শর্ট হয়ে আছে। এগুলো কিন্তু পরিষ্কার করে তারপর চেক করতে হবে, কারণ এই শর্ট অবস্থায় আমি চেক করলে কিন্তু আইসিটিও খারাপ হতে পারে, পাশাপাশি আমার রিডিংটি কিন্তু আসবে না, বা কাঙ্ক্ষিত রিডিংটি। তো এই জন্য আমি উপরে আগে ভালোভাবে ক্লিন করে নেব, এবং কি এরপর চেক করব যে আমার ফোনের রিডিংটি স্বাভাবিক আসছে কিনা। স্বাভাবিক বলতে এটি এলইডি ব্লিঙ্ক করবে এবং 20-এর উপরে রিডিং আসতে হবে এবং কোয়ালকম পোর্ট করতে হবে। তো বেশ কিছু কন্ডিশন রয়েছে যেগুলো মিল থাকলে আমি বুঝতে পারবো যে এটি এখন র্যাম ইনস্টল করার সময়। তো যা হোক, আমি চেক করে নিচ্ছি। আসলে ফোনটি যেহেতু কাজ করা, এবং যিনি কাজ করেছেন উনি বলেছেন যে এই ফোনটি ঢাকাতে নিয়ে দেখালে হয়ে যাবে এরকম, কিন্তু আমি এই ফোনটিতে আসলে কাজের কোনো বাকি কিছু দেখছি না, সব কিছুই উনি করেছেন। তো এরপরেও আর কি কাজ করা বাকি আছে আমি জানি না। তো আমি তারপরেও একের পর এক চেক করব। আপনারা ভিডিওটি একটু ধৈর্য ধরে পুরোটি দেখবেন আশা করি। তো আমি সব চেক করার পরেও কিন্তু আমার কাঙ্ক্ষিত রিডিং আমি পাইনি, যে কারণে আমাকে এই পাওয়ার ম্যানেজমেন্ট আইসিটি একটু চেক করতে হবে। কারণ যে সকল জায়গাতে উনি কাজ করেছেন সেই সকল জায়গাগুলো ঠিক রয়েছে কিনা এই বিষয়টি কিন্তু আগে চেক করা প্রয়োজন। কারণ হচ্ছে, আমি আগেই বলেছি যে এটি র্যাম প্রসেসর ব্যতীত অন্য কোথাও কোনো প্রবলেম হয় না, সাধারণত অন্য কোনো প্রবলেম থাকে না। যদি সেই প্রবলেম হয় সেটি আমাদের কাজ করতে গিয়ে সেই প্রবলেমটি কিন্তু হয়, এর বাইরে কিন্তু না। তো এই আইসিটির কন্ডিশন আসলে দেখুন, এই আইসির পাশে উনি যে গ্লু কাট করেছে সেখানে কিন্তু শর্ট হয়ে যাওয়ার মতো একটি পরিস্থিতি। তো এটি সুন্দর করে ক্লিন করতে হবে, করে এরপর আইসিটি আমি রিভলভ করে আবার ইনস্টল করব, এবং এরপর দেখব কি প্রবলেমটি সলভ হয় কিনা, বা আমার কাঙ্ক্ষিত রিডিংটি আসে কিনা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আসলে অনেকে আপনারা চান যে এই ভিডিওগুলো দেখতে, কারণ খুব সহজে র্যাম প্রসেসর রিভলভ করি আর ফোনগুলো হয়ে যায়, এরকম ভিডিও দেখতে দেখতে আপনারা বোর ফিল করেন। তো যে কারণে আমি যে কাজগুলো হয় না, এবং যে কাজগুলো অন্য কোথাও দেখানো হয় তাদের যে কাজের ক্যাটাগরি বা কিভাবে তারা কাজ করেন সেই বিষয়গুলো কিন্তু আপনাদের দেখানো প্রয়োজন। আর রিসেন্টলি আমি বেশ কয়েকটি ফোন রিসিভ করেছি এমন, যে বিভিন্ন শপে দেখানোর পর সেই ফোনগুলো হয়নি, তারপর আমার কাছে পাঠিয়েছেন। আমি জানি যে এই ফোনগুলো খুবই কম ঠিক হয়, এবং কি এই ফোনগুলো
আসলে প্রথমেই কাজগুলো করার পর যদি না হয় সেই ফোনগুলো কিন্তু খুবই কম ঠিক হয়। এর কারণ হচ্ছে যে যখন প্রসেসরটি রিমুভ করা হয় বা প্রসেসরে কাজ করা হয়, সেটিতে কোনো প্রবলেম হয়ে গেলে সেই ফোনটি কিন্তু দ্বিতীয়বার আর রান করার সুযোগ থাকে না। আর যে ফোনগুলোতে রিবলিংয়ে কোনো ফল্ট থাকে বা রিবল করতে পারেননি, কোনো বল মিসিং রয়েছে, সেই ফোনগুলো হয়তো বা রিবলিং করলে হয়ে যাবে। কিন্তু এ ধরনের প্রবলেম যারা ফিক্স করে থাকেন তাদের কাছে এই কিন্তু রিবলিংটি প্রবলেম হওয়ার কথা না। কারণ কোনো টেকনিশিয়ান ভাই কিন্তু একটি ফোন রিবলিং করে একবারেই ছেড়ে দিবেন তা কিন্তু না। তিনি কিন্তু একাধিকবার রিবলিং করেন এবং অনেক চেষ্টা করেন ফোনটিকে রিপেয়ার করার। আর এই কাজগুলো এক চান্সে করলেই সবচেয়ে ভালো, এক চান্সেই হওয়াটা ভালো। বারবার ট্রাই করলে সেটির যে আইসিগুলোর ক্ষমতা সেটি কিন্তু কমে যায় অনেক সময়। আর আমাদের আমরা যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করি, যে মেশিনগুলো, হট এয়ার গান, সোল্ডারিং আয়রন, এই সমস্ত বিষয় থেকেও কিন্তু আমাদের আইসিগুলো খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। বিশেষ করে অনেকে আছেন যারা সরাসরি এসি লাইনে যে সোল্ডারিং আয়রন ইউজ করেন এবং কি ডাইরেক্ট সোল্ডারিং আয়রনগুলো ইউজ করেন, এগুলোর থেকে অনেক আইসি কিন্তু প্রবলেম হওয়ার চান্স থাকে। সবগুলো যে হবে এমন কিছু না, তবে অনেক ফোনই এই সোল্ডারিং আয়রন থেকে কিন্তু অনেক আইসি ড্যামেজ বা ডেড হওয়ার সম্ভাবনা থাকে। আর কিছু কিছু সোল্ডারিং আয়রন তো এমন রয়েছে যেগুলোর থেকে আপনি সরাসরি ভোল্টেজ চলে আসে। যে সোল্ডারিং আয়রনের মাথা রয়েছে, টিপস রয়েছে, সেটিতে কিন্তু ভোল্টেজ চলে আসে। সেক্ষেত্রে অনেক আইসি কিন্তু ওই ভোল্টেজ লাইনের কারণে ডেড হয়ে যায়। তো এরকম সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় কিন্তু অনেকেই খেয়ালই করেন না। তারা কাজ করার সময় হয়তো কাজটি সুন্দরভাবে করেছেন, তার সব ঠিক ছিল, এরপরেও কিন্তু ফোন অন হয় না, আইসি ডেড হয়ে যায়। তো এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনারা কাজ করবেন। আশা করি আপনাদের প্রতিটি কাজই সাকসেস হবে। অনেক ভেবেচিন্তে কাজ করতে হবে। একটু সময় নিন, ধৈর্য সহকারে কাজ করুন। আসলে আমি টেকনিশিয়ান বান্ধব ভিডিও বা আমি কিছু শেখানোর উদ্দেশ্যে ভিডিও করি না। এর কারণ হলো যে আমি কিন্তু কোনো টিচার নই, আর আমার কিন্তু কোনো ট্রেনিং সেন্টারও নেই। আমি নিজে কাজ করি, প্র্যাকটিক্যালি কাজ করি নিজের জন্য, নিজে যেটা ভালো মনে করি। তো যা হোক, এই যে দেখুন, আমি অলরেডি পাওয়ার ম্যানেজমেন্ট আইসি রিভলভ করে লাগানোর পরেও কিন্তু আমার রিডিংটি নেই, সেম একই অবস্থা। তো এবার আমি দেখব এই পাওয়ার সাইটে যে পাওয়ার আইসি, চার্জিং আইসি, এই আইসিগুলো কিন্তু দেখুন, এগুলো কিন্তু উনি অলরেডি রিবোলিং করেছে, আগেই কাজ করেছে এবং কি বলগুলো ঠিকঠাক রয়েছে, কোনো সমস্যা নেই। তো আমি আবার ইনস্টল করে দিলাম। আসলে এমন কিছু নেই যে উনি ট্রাই করেননি, এরপরেও এই ফোনটি আসলে অন হয়নি। এটি অনেক কষ্টের, কারণ যিনি কাজ করেছেন উনিও কিন্তু অনেক পরিশ্রম করেছেন। পাশাপাশি এই যে দেখুন, আমি এই ফোনটিতে অনেক লম্বা কিন্তু সময় দিলাম, যদিও ভিডিওগুলো একটু শর্টকাট করে আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু এর বাইরেও কিন্তু অনেক সময় ব্যয় হয়। তো সব মিলিয়ে 1 থেকে 1.5 ঘন্টা একটি ফোনের ভিতরে মিনিমাম সময় দিতে হয়। তো এরপরে যখন ফোনগুলো না হয় তখন কিন্তু খুব খারাপ লাগে। তো পাওয়ার আইসির দুটো আইসি কিন্তু আমি তুলে দেখলাম এবং আইসিগুলোর লেগ এবং বল সব ঠিক রয়েছে। আর এসব কিছু চেক করার উদ্দেশ্য হলো যে যে কাজগুলো আগে থেকে করা রয়েছে সেই কাজগুলো চেক করা জাস্ট। আবার আমি রিডিং চেক করলাম, একই অবস্থা। তো এবার আমি দেখতে পাচ্ছি যে ব্যাটারি কানেক্টরের দুটি পিন, গ্রাউন্ড পিন দুটো একটু ভিতরে ঢুকে আছে। তো এই বিষয়গুলো কিন্তু লক্ষণীয়, কারণ হচ্ছে যে এগুলো থেকে প্রবলেম হতে পারে। তো আমি তারপরেও চেক করলাম, একই কন্ডিশন। তো এবার আমি সিপিউর যে ভোল্টেজ লাইনগুলো, ক্যাপাসিটরগুলো, যেগুলো শর্ট হলে ফোনটি রান হবে না, ডেড কন্ডিশনে থাকবে, সেই লাইনগুলো আমি একটু চেক করে নেব। কারণ আমার যে লাইনগুলো থেকে ফল্ট হতে পারে সেগুলো দেখতে হবে। র্যামের 1.1 ভোল্ট ঠিক মতো না আসলে কিন্তু এই ফোনটি অন হবে না এবং শর্ট থাকতে পারে। তো এখানে আমি এই লাইনটি একবার শর্ট দেখতে পাচ্ছি
এবং কি শর্ট মনে হচ্ছে আমার কাছে, এটি শর্ট। তো আমি একটু ভালো করে দেখব। তো এই লাইনটিতে একবার শর্ট দেখাচ্ছে, আবার দেখাচ্ছে না। একটু আগেই শর্ট দেখালো, এখন আবার শর্ট দেখতে পাচ্ছি না। তো প্রবলেমটি আসলে ভালোভাবে দেখা দরকার। তবে এ ধরনের প্রবলেম কিন্তু হয় অনেক সময়, যে আইসি থেকে শর্ট হয়ে যায়। আমি অনেক পেয়েছি যে কিছুক্ষণের জন্য শর্ট থাকে, আবার ছেড়ে দেয়। প্রসেসরটি যখন ড্যামেজ হয়, প্রসেসরে যখন ভোল্টেজ ইন করা হয়, তখন লাইনটি শর্ট হয়ে যায়, আবার ছেড়ে দিলে অফ হয়ে যায়, মানে শর্ট ছেড়ে দেয়। এরকম কিন্তু পেয়েছি আমি। যেমন এই যে ক্যাপাসিটর, এই লাইনটি কিন্তু র্যামের 1.1 ভোল্ট, যে হাই অ্যাম্পিয়ারের ভোল্টেজটি, সেটি কিন্তু ঠিকঠাক রয়েছে। তো প্রত্যেকটি পার্টস আমাদের আসলে পরিমাপ করে দেখতে হবে। এরপরেও যেমন এখানে যে ভোল্টেজ লাইনগুলো, ইউএফএসের যে লাইনগুলো, সেগুলো আসলে এই ফোনটির কাজ অতিরিক্ত হওয়ার কারণে একটি ফোনের কাজের যে ধারাবাহিকতা, সেটি নষ্ট হয়ে যায়। যা হোক, আমার আসলে অনেক সময় এই কাজটিতে দিয়ে ফেললাম। আর অনেকে আছেন এই ফোনগুলো দিয়ে ওনারা আবার এটির যে হবে কি হবে না, এটির ভিডিও দেখতে চান বা ডিটেলস একটি রিপোর্ট চান। আসলে সব মিলিয়ে এগুলো আমাদের জন্য অনেক প্রেশারের, আপনারা হয়তো বুঝেন না। প্রচুর কাজের চাপের মাঝে এই কাজগুলো। আর আপনারা মনে করেন যে ফোনটি সব ঠিক রয়েছে, একদম শুধু একটু রিবোলিং করে দেখেছে, পারেনি, আপনি একটু দেখেন। কিন্তু এর ভিতরে অনেক রহস্য থাকে, যেগুলো সব তুলে ধরা সম্ভব না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।